প্রত্যেক দিন আইটেমই কিন্তু আলুর রেসিপি থাকলে কিন্তু বোরিং লাগে, বাট এক একদিন যদি আলুর আইটেম না থাকে সত্যি কথা বলতে খুব মিস করি। তো আজ বানাবো পটেটো স্টিক কিংবা আলুর ছড়ি। বানাতে খুবই ইজি আর খেতে কিন্তু অনেকটা অসাধারণ। চলেন, তার জন্য এই যে আলু ম্যাশ করে নিচ্ছে, সিদ্ধ করে নিয়েছি অলরেডি। আমি একটা ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আচ্ছা, এই ম্যাশ করা আলুর মধ্যে কয়েকটা গুঁড়া মশলা অ্যাড করবো, যেমন সল্ট, কালারের জন্য হলুদের গুঁড়া, আর একটু ব্রাইট করার জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, তারপর হচ্ছে পেপার পাউডার, জিরার গুঁড়া, আর তারই সাথে 2 টিস্পুন অফ কর্নফ্লাওয়ার। তারপর হচ্ছে খুব ভালোভাবে মেশাতে হবে। খুব ভালোভাবে মেশানোর পর তারপর হচ্ছে বেলে নেবো একদম রাউন্ড শেপে, যেমন আমরা রুটি পরোটা করি। আচ্ছা, রাউন্ডভাবে কাটার পর একটা ছড়ির সাহায্যে এই যে ছড়ি আকারে লম্বা লম্বাভাবে সমস্ত এই যে আলুর থেকে খুব সুন্দরভাবে ছড়ি ছড়ি বের করে নেব। ওই দিয়ে কিন্তু অলরেডি আমি তেলটা গরম করতে দিয়েছি। খুব ভালোভাবে গরম তেলের মধ্যে 4 থেকে 5টা করে ছেড়ে দিতে হবে। তারপর হচ্ছে খুব ভালোভাবে মানে ডিপ ফ্রাই করতে হবে। কালারটা একদম লালচে লালচে ভাব চলে আসবে যখন, ছেঁকে ছেঁকে তেল থেকে তুললেই আমাদের কিন্তু আলুর ছড়ি কিংবা পটেটো স্টিক রেডি। চাইলে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আবারও দেখা হবে।